দর্শক, লালমনিরহাটের বন্যা পরিস্থিতির আবারও অবনতি হয়েছে। তিস্তা নদীর পানি বিপদসীমার নিচে থাকলেও ধরলার পানি শিমুলবাড়ি পয়েন্টের বিপদসীমার 9 সেন্টিমিটার উপর দিয়ে বইছে। বন্যার সবশেষ অবস্থা জানাতে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী মাহমুদুল হক। মাহমুদুল, লালমনিরহাটে কি পরিমাণ এলাকা বন্যা কবলিত হয়েছে, সবশেষ পরিস্থিতি আমাদের জানাবেন। তানি, এই মুহূর্তে আমি অবস্থান করছি লালমনিরহাট সদর উপজেলার বড়বাড়ি ইউনিয়নের চরগুদারু এলাকায়। মূলত গতকালকে থেকে ধরলা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর কয়েকদিন আগে তিস্তা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। আজকে তিস্তা নদীর পানি বিপদসীমার নিচে থাকলেও ধরলার পানি কিন্তু বেশ বেড়েছে, যে কারণে ধরলা তীরবর্তী বিস্তীর্ণ অঞ্চল যেগুলো নিম্নাঞ্চল রয়েছে এবং আশপাশে গ্রাম রয়েছে সেগুলো সবগুলোই বলা যায় যে প্লাবিত হয়েছে। বিশেষ করে চর এলাকাগুলো একেবারেই ডুবে গেছে। এই এলাকার জনবসতি যেগুলো রয়েছে সেগুলো তারা বেশ দুঃসহ জীবনযাপন করছে এই মুহূর্তে। আপনি নিশ্চয় দেখতে পাচ্ছেন আমার পিছনে ধরলা নদী এখন কিন্তু একটা প্রমত্ত অবস্থা রয়েছে। এখানে যে ভাঙন, শুধু পানি বেড়েছে বা প্লাবিত হয়েছে তা না, কিন্তু নদী তীরবর্তী অঞ্চলগুলোতে ভাঙনও অব্যাহত রয়েছে। আপনি নিশ্চয় দেখতে পাচ্ছেন যে জিও ব্যাগ ফেলে ভাঙন রোধের প্রচেষ্টা করা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে। পাশাপাশি সাধারণ মানুষ, এমনকি জনপ্রতিনিধি অনেকেই রয়েছেন যারা এখানে কাজে যোগ দিয়েছেন স্বেচ্ছায় এবং দ্রুত চেষ্টা করছেন ভাঙন রোধ করার জন্য। এই জিও ব্যাগ ফেলে যতটুকু পারা যায় নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। তবে এটা খুবই অপ্রতুল, কারণ এখন ধরলার যা পরিস্থিতি তাতে এই সামান্য কিছু জিও ব্যাগ দিয়ে আসলে এই নদীকে নিয়ন্ত্রণ করা, নদীর এলাকা নিয়ন্ত্রণ করা আসলে সম্ভব না। পাশাপাশি সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ত্রাণের অপ্রতুলতা রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে যে আমরা ত্রাণ দিচ্ছি, কিন্তু তা পর্যাপ্ত নয়, যেটা সাধারণ মানুষ অভিযোগ করছেন। আর এই পরিস্থিতি যদি চলতে থাকে সামনে আরো কয়েক ঘন্টায় ধরলার পানি বাড়তে পারে, তিস্তা নদীর পানি বাড়ারও সম্ভাবনা রয়েছে। এর সাথে যদি প্রবল পরিমাণে বৃষ্টি হয় সেক্ষেত্রে পরিস্থিতি আরো বেশি খারাপ হবে। সুতরাং বন্যা পরিস্থিতির এই মুহূর্তে অবনতি, সেটা আগামী 24 ঘন্টা ঠিক কি পরিস্থিতিতে যেতে পারে। মাহমুদুল, আপনাকে ধন্যবাদ। দর্শক, লালমনিরহাটের বন্যা পরিস্থিতির আবারও অবনতি হয়েছে। তিস্তা নদীর পানি বিপদসীমার নিচে থাকলেও ধরলার পানি শিমুলবাড়ি পয়েন্টের বিপদসীমার 9 সেন্টিমিটার উপর দিয়ে বইছে। বন্যার সবশেষ অবস্থা জানাতে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী মাহমুদুল হক। মাহমুদুল, লালমনিরহাটে কি পরিমাণ এলাকা বন্যা কবলিত হয়েছে, সবশেষ পরিস্থিতি আমাদের জানাবেন। তানি, এই মুহূর্তে আমি অবস্থান করছি লালমনিরহাট সদর উপজেলার বড়বাড়ি ইউনিয়নের চরগুদারু এলাকায়। মূলত গতকালকে থেকে ধরলা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর কয়েকদিন আগে তিস্তা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। আজকে তিস্তা নদীর পানি বিপদসীমার নিচে থাকলেও ধরলার পানি কিন্তু বেশ বেড়েছে, যে কারণে ধরলা তীরবর্তী বিস্তীর্ণ অঞ্চল যেগুলো নিম্নাঞ্চল রয়েছে এবং আশপাশে গ্রাম রয়েছে সেগুলো সবগুলোই বলা যায় যে প্লাবিত হয়েছে। বিশেষ করে চর এলাকাগুলো একেবারেই ডুবে গেছে। এই এলাকার জনবসতি যেগুলো রয়েছে সেগুলো তারা বেশ দুঃসহ জীবনযাপন করছে এই মুহূর্তে। আপনি নিশ্চয় দেখতে পাচ্ছেন আমার পিছনে ধরলা নদী এখন কিন্তু একটা প্রমত্ত অবস্থা রয়েছে। এখানে যে ভাঙন, শুধু পানি বেড়েছে বা প্লাবিত হয়েছে তা না, কিন্তু নদী তীরবর্তী অঞ্চলগুলোতে ভাঙনও অব্যাহত রয়েছে। আপনি নিশ্চয় দেখতে পাচ্ছেন যে জিও ব্যাগ ফেলে ভাঙন রোধের প্রচেষ্টা করা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে। পাশাপাশি সাধারণ মানুষ, এমনকি জনপ্রতিনিধি অনেকেই রয়েছেন যারা এখানে কাজে যোগ দিয়েছেন স্বেচ্ছায় এবং দ্রুত চেষ্টা করছেন ভাঙন রোধ করার জন্য। এই জিও ব্যাগ ফেলে যতটুকু পারা যায় নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। তবে এটা খুবই অপ্রতুল, কারণ এখন ধরলার যা পরিস্থিতি তাতে এই সামান্য কিছু জিও ব্যাগ দিয়ে আসলে এই নদীকে নিয়ন্ত্রণ করা, নদীর এলাকা নিয়ন্ত্রণ করা আসলে সম্ভব না। পাশাপাশি সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ত্রাণের অপ্রতুলতা রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে যে আমরা ত্রাণ দিচ্ছি, কিন্তু তা পর্যাপ্ত নয়, যেটা সাধারণ মানুষ অভিযোগ করছেন। আর এই পরিস্থিতি যদি চলতে থাকে সামনে আরো কয়েক ঘন্টায় ধরলার পানি বাড়তে পারে, তিস্তা নদীর পানি বাড়ারও সম্ভাবনা রয়েছে। এর সাথে যদি প্রবল পরিমাণে বৃষ্টি হয় সেক্ষেত্রে পরিস্থিতি আরো বেশি খারাপ হবে। সুতরাং বন্যা পরিস্থিতির এই মুহূর্তে অবনতি, সেটা আগামী 24 ঘন্টা ঠিক কি পরিস্থিতিতে যেতে পারে। মাহমুদুল, আপনাকে ধন্যবাদ।